সিজনিং সিজনিং বলো অমন করে ডাকছিস কেন? দেরি হয়ে যাচ্ছে তো, তুই দেরি তো। লেটস গো, ছোটরা তবে রেডি কিনা দেখতে হবে। আমরা অন্য সব কিছু ভুলে গেল, বসিয়ে বসিয়ে কথা কিছুতেই ভুলি না। কেন বলতো? কেন আবার একেই তো বলে রবি ঠাকুরের জাদু। কত গল্প কবিতা উপন্যাস কত কিছুই না লিখেছেন তিনি। অথচ কোনো লেখার সঙ্গে ও অন্য লেখার মিলে ভাই অদ্ভুত। তো রবি ঠাকুরের সঙ্গে প্রথম আলাপ কবে? একদম ছোট্ট বেলায় মা করে শোনাতে, সন্ধে বেলায় প্রদীপ খালি জেগে যখন তুমি যাবেন বোয়ার ঘরে, তখন আমি ফুলের খেলা খেলে টুপ করে মা পড়বো ঘুমে চড়ে। আবার আমি তোমার খোকা হব, গল্প বল তোমায় গিয়ে কব। তুমি বলবে দুষ্টুপ ছিলি কথা, আমি বলবো বলবো না সে কথা। আর কথা বলবেও হবে না, তোর সংস্কৃতি প্রোগ্রাম শুরু করতে হবে। তো দিস ইজ মাই ডিলাইট দস উইন্ড অ্যান্ড ওয়াচ দিস ইজ মাই ডিলাইট Thus to wait and watch at the wayside where shadow chases light and the rain comes in the wake of the summer. Messengers with tidings from unknown skies greet me and speak along the road. My heart is glad within and the breath of the passing breeze is sweet. From dawn till dusk I sit here before my door. And I know that of a sudden the happy moment will arrive when I shall see. In the meanwhile, I smile and I sing all alone. In the meanwhile, the air is filling with the perfume of promise. তুমি ডাকো খোকা কোথায় ওরে
আমি শুধু হাসি চুপটি করে। পাখির পালক ধোয়াশে সোনার স্রোতে খসে এলো যেন তরুণ আলোক অরুণের পাখা হতে। মা দেখিল যে কহিল হাসিয়ে, কিংবা জিনিসের চিড়ি ভূমিতে ফেলিয়া গেল সে চলিয়া আর না চাহিল তিনি। মুখে মুখে কথা না ফুটিল মাটিতে রহিল বসি শূন্য হতে যেন পাখির পালক ভূতলে পড়িল খুশি। খেলাধুলা তা হলো না গো আর হাসি মিলাইল মুখে। ধীরে ধীরে শেষে দুটি ফোঁটা জল দেখা দিল দুটি চোখে। পালকটি লয়ে রাখিল লুকার গোপনের ধন তার। আপনি খেলিত আপনি তুলিত দেখাতো না কারে আর। রক্ত রেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে। শুনে
বালিশ থেকে নেমে চুমুকি দিচ্ছ আমায় বলে বলছ চলরে অলস কবির দেখেছে মধ্যাহ্ন রবির হেথা নয় হেথা নয় অন্য কোথা অন্য কোনো খালি চমকি উঠিল জাতি ও মৃত্যু অনুরাগী উন্মুখ জানার কোন অভিষ্কারে দূর পারে খাও আমার বুকের কাছে সহসা যে লক্ষণ আছে ছড়ের ঝাপটে লেগে হয়েছে সে উঠমত্ত উঠাও সাগর পাড়ি দেব বিষম ঝড়ের বাই আমার ভয়ে ভাঙাই নাই আমি মারের সাগর পাড়ি দেব বিষম ঝড়ের বাই আমার ভয়ে ভাঙাই নাই আমি মারের সাগর পাড়ি দেব আমি মারের সাগর পাড়ি দেব বিষম ঝড়ের বাই আমার ভয়ে ভাঙাই নাই আমি মারের সাগর পাড়ি দেব বিষম ঝড়ের বাই আমার ভয়ে ভাঙাই নাই আমি মারের সাগর পাড়ি দেব World War II, when the Germans created the Warsaw Ghetto in Poland in 1940, a certain orphanage was forced to relocate from its building to a new building inside the ghetto. Janusz Kozak, a Polish Jewish educator, pediatrician, and a popular writer of children's stories in Poland, had started the orphanage in Warsaw in 1912. It had its own small parliament, court, and even a newspaper which was circulated as weekly supplement with a Polish Jewish newspaper. After the orphanage shifted to a new address inside the ghetto in 1940, Kozak decided to stage Rabindranath Tagore's Dark Ghor with the children of the orphanage. The play, relevant in those times, related to the confinement of the children within the ghetto. ওই শিশুদের মনে শক্তি দিয়েছিল ডাকঘর রবীন্দ্রনাথ ঠাকুরের অমল। ফকির, বিশেমশাই তো গিয়েছেন, এইবার আমাকে চুপি চুপি বলো না, ডাকঘরে কি আমার নামে রাজার চিঠি এসেছে? শুনেছি তো, তার চিঠি এখন রওনা হয়ে বেরিয়েছে, সেই চিঠি এখন পথে আছে। পথে? কোন পথে? সেই যে বৃষ্টি হয়ে আকাশ পরিষ্কার হয়ে গেলে দূরে দেখা যায় সেই ঘন বনের পথে? তবে তো তুমি সব জানো দেখছি। আমি সব জানি ফকির। তাই তো দেখছি, কেমন করে জানলে? তা জানি না, আমি যেন চোখের সামনে সব দেখতে পাই।
আমি সমস্ত দেখতে পাচ্ছি। আমার বুকের ভেতরটা খুশির হয়ে উঠছে। যত দুঃখ পৃথিবীর, যত পাপ, যত অমঙ্গল, যত সৃজন, যত হিংসা হলাহল, সব ঠেলে হতে হবে পার। হিংসায়ুন মত প্রীতিনীত নিঠুর দ্বন্দ্ব, ঘোর কুটিল পন্থ তার লোভ জটিল বন্ধ। হিংসায়ুন মত প্রীতি নূতন তব জন্ম লাগি কাতর যত প্রাণী, করো ত্রাণ মহাপ্রাণ আন অমৃতবাণী। বিকশিত করো প্রেম পদ চির মধুনি সন্দ, শান্ত হে মুক্ত হে হে অনন্ত পুণ্য। করুণা ঘন ধরণী তল কর কলঙ্ক শূন্য। হিংসায়ুন মত প্রীতি নীত নিঠুর দ্বন্দ্ব, ঘোর কুটিল পন্থ তার লোভ জটিল বন্ধ। হিংসায়ুন মত প্রীতি। উড়িয়ে ধ্বজা অভ্রভেদী রথে, ওই যে তিনি, ওই যে বাহির পথে, আইরে ছুটে টানতে হবে রশি, ঘরের কোণে রইলে কোথায় বসি, কোথায় কি তোর আছে ঘরের কাজ, সেসব কথা ভুলতে হবে আজ। টানড়ে দিয়ে সকল চিত্ত কায়া, টানড়ে ছেড়ে তুচ্ছ প্রাণের মায়া, চল রে ঠেলে আলোয় অন্ধকারে, নগরে গ্রামে অরণ্যে পর্বতে। সাহুরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে ত্রিসাহুরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও স্থান, মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে ত্রিসাহুরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। আরো আলো আরো আলো এই নয়নে প্রভু ধারো, আরো আলো আরো আলো এই নয়নে প্রভু ঢালো, সুরে সুরে বাঁশি ভরে তুমি আরো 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 দাও তান, মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা ভরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ।
রবীন্দ্রনাথ, যিনি জীবনের শেষ দিন পর্যন্ত সমকালের স্পন্দন অনুভব করেছিলেন, নিজের সময়কে অতিক্রম করে ভবিষ্যতের সংকট টের পেয়েছিলেন, ভাঙিয়া পড়ুক ঝড়, জাগুক তুফান, নিঃশেষ হইয়া যাক নিখিলের যত বজ্রবাণ, রাখু নিন্দাবাণী, রাখু আপন সাধুত্ব অভিমান, শুধু এক মনে হও পার এ প্রলয় পারাবার, নূতন সৃষ্টির উপকূলে নূতন বিজয় ধ্বজা তুলে। প্রেম পাষাণ হৃদয়ে জয়।